فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون. Yes sir, I just want to take shahada. MashaAllah, the sister who asked the question earlier, and I believe you're a Hindu sister? Yeah, I'm Hindu. Yes, the sister who asked the earlier question, MashaAllah, Allah gave her hidayat and she wants to accept Islam. I want to ask you, sister, do you believe there is one God? Yeah, I believe in God. Do you believe that Almighty God has got no images? Yes, sir, I believe. Yes, and you believe that there's no one to worship besides Allah? Means? Do you believe that there's no God but Allah? Yeah, I believe Allah is the greatest. Do you believe Prophet Muhammad is the last and final messenger of this God? Yes, I believe. Inshallah, I'll say in Arabic and you repeat it, sister. Okay. Ashadu. I'll say in Arabic and repeat it, sister, slowly. Okay. Ashadu. Ashadu. Allah. Allah. Ilaha. Ilaha. Illallah. Illallah. Wa ashadu. Wa ashadu. Anna. Anna. Muhammadan. Muhammadan. Abduhu. Abdu. Wa rasuluhu. Wa Rasuluhu. MashaAllah, sister. Sister, I'll just say the translation. I'll just mention the translation, sister. You just repeated the translation, which will be much more easier. I bear witness. That. There is no God. That there is no God but Allah and Prophet Muhammad is the messenger and servant of Almighty God. MashaAllah, sister, you are a Muslim. May Allah smile to reward you and may Allah grant you Jannah. And sister, as I mentioned earlier, if you have any question, any queries, please don't feel shy. You can contact the local organizations here. If you have any questions, you can even send an email to our organization, islam@irf.net. We have a ladies wing which takes care of any questions, any queries, any problems you have. And sister, see to it that as you keep on learning whatever about Islam, slowly and steadily. Main thing is iman, believing. The practice keeps on coming slowly and steadily. Whatever you learn, you can ask questions, you can keep on following, and slowly and slowly, inshallah, inshallah, you can keep on following all the tenets of Islam. Thank you very much, sister. Sir, is there any organization which can teach me how to pray, how to do all the things? I'm sure there is an organization, Darul Bir. The organization I know in Dubai, Darul Bir. I'm sure there are lady organizations. And I think their sister Yasmin, who is the wife of my friend Brother Najmuddin, surely sister Yasmin would be somewhere in the ladies' wing. They have a ladies organization, you can contact the volunteer and inshallah they'll help you out in teaching you how to pray, how to offer salah and the other aspects of Islam. Thank you, sister. আপনি আমার সাথে সাথে কইবেন আমি স্বেচ্ছায় সজ্ঞানে কারো প্রবঞ্চনা ছাড়া ইসলাম ধর্মকে সত্য বুঝতে পেরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আমি অতীত জীবনের সমস্ত গুনার থেকে তওবা করলাম। আমি ওয়াদা করলাম ভবিষ্যতে আর কোনোদিন গুনার কাজ করব না। আমি সাক্ষী দিতেছি এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাই, তার শোনাই। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, কোন অমুসলিম যখন মুসলমান হইয়া যায়, অতীত জীবনে যত গুনাহ ছিল সব আজকে আপনাদের সামনে অতীত জীবনের সমস্ত গুনার থেকে মাফ পাইয়া নূতন জন্ম গ্রহণকারী সন্তানের মতো বে গুনা হইয়া ভবিষ্যতে আপনাদেরকে আমাদের কেউ যেন ভবিষ্যতে আল্লাহ গুণাত্মক জীবন দেখান। আমি জানতে চাই
আপনি বিভিন্ন ধর্মগ্রন্থের অভিন্ন দিকগুলো তুলে ধরছেন যা অন্যান্য ধর্মগ্রন্থে একই রকম, কিন্তু কেন আপনি অমুসলিমদের কাছে সেসব দিকগুলো তুলে ধরছেন না যেগুলো পরস্পর সাংঘর্ষিক কিংবা যেগুলো পরস্পর বিপরীত? কারণ হিন্দু মেয়ে হিসেবে আমি অভিন্ন দিকগুলো বিশ্বাস করলেও এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হিন্দু ধর্মগ্রন্থের কোন দিকগুলো অন্যান্য ধর্মের সঙ্গে অভিন্ন এবং কোনগুলো ভিন্ন। বোন খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, আমি বেদ থেকে উদ্ধৃতি দিয়েছি, সাদৃশ্যগুলো তুলে ধরেছি, কেন বৈসাদৃশ্যগুলো সম্পর্কে বলিনি, এবং তিনি সাদৃশ্যের পাশাপাশি বৈসাদৃশ্যগুলো জানতে চেয়েছেন। বোন, আমি যেমন ইসলাম ধর্ম ও হিন্দু ধর্মের সাদৃশ্যগুলোর উপর কয়েক ঘন্টা ধরে আলোচনা করতে পারি, তেমনি আমি ইসলাম ধর্ম ও হিন্দু ধর্মের বৈসাদৃশ্য নিয়েও দীর্ঘ আলোচনা করতে পারি। তবে আমি সাদৃশ্য নিয়ে কথা বলতে পছন্দ হওয়ার কারণ, কোরআনে আমার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেই উপদেশই দিয়েছেন। সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 64 বলা হয়েছে, কুল ইয়া আহলাল কিতাব, বলো হে কিতাবীগণ, তাআলু ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম, এসো সেই বিষয়ের প্রতি যা তোমাদের আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি? আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যান, তার সঙ্গে অন্য কাউকে শরীক করব না, ওয়ালা ইত্তাখিযা বা'দুন বা'দান আরবাবান মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া আমরা অন্য কাউকে আমাদের মধ্যে হতে রব হিসেবে গ্রহণ করব না, ফা ইন তাওয়াল্লা, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু শাহাদু, বলো তোমরা সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা তো মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী। কোরআনের এই আয়াত আমাদের পথ দেখাচ্ছে কিভাবে বিভিন্ন ধর্মের মানুষের সঙ্গে কথা বলতে হবে। এসে সেই বিষয়ের প্রতি যা তোমাদের আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আমরা সর্বশক্তিমান আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করব না। বোন, মত পার্থক্যের ব্যাপারে আমি ঘন্টার পর ঘন্টা পার্থক্য নিয়ে লেকচার দিতে পারি, আমি পারি না তা নয়, তবে তাতে বৈরিতা তৈরি হবে, এতে করে কেউ কেউ আহত হতে পারেন। অবশ্য বিতর্কের সময় অনেক সময় বাধ্য হয়ে করতে হয়, যখন বিতর্ক হয়, একটা উদাহরণ দিচ্ছি, ডক্টর উইলিয়াম ক্যাম্বেল নামের এক ব্যক্তির সঙ্গে আমার বিতর্ক হয়েছিল। বোন, আপনি কি সেটা শুনেছিলেন? হ্যাঁ, আমি ভিডিও দেখেছি। হ্যাঁ, সেই বিতর্কের বিষয় ছিল ইসলাম ধর্ম ও খ্রিস্টান ধর্মের মধ্যে বৈসাদৃশ্য। কেন? তিনি একটা বই লিখেছিলেন, তাতে বলা হয়েছে কোরআনে 30টি বৈজ্ঞানিক ভুল রয়েছে এবং 8 বছরে কেউ এর জবাব দেয়নি। আমেরিকায় প্রচুর বিক্রি হয় বইটা, সুতরাং আমেরিকার ছাত্ররা আমাকে ডেকে পাঠালো। আমাদের সংলাপ হলো, বিষয় ছিল বিজ্ঞানের আলোকে বাইবেল ও কোরআন, কোরআনের বিরুদ্ধে তার যেসব আপত্তি ছিল আমি সবগুলো জবাব দিলাম। আমি বাইবেল থেকে 38টি বিষয় উল্লেখ করলাম যা বিজ্ঞানের বিপরীত, তিনি এর একটিরও জবাব দিতে পারলেন না। তাই এই বিতর্কে আমাকে এই কাজটা করতে হয়েছিল। যদি কোনো হিন্দু পণ্ডিতের সঙ্গে আমার বিতর্ক হয়, যদি তিনি বলেন বেদ পুরোপুরি বৈজ্ঞানিক, তখন অবৈজ্ঞানিক কথাগুলো আমি বলতে পারি। তবে যদি আমি বৈসাদৃশ্য নিয়ে কথা বলি, হতে পারে তখন আপনি মনক্ষুণ্ণ হবেন। সেজন্য যদি আপনি আরো গভীরে যেতে চান, তাহলে আইআরএফের কাছে প্রশ্ন রাখতে পারেন, আমরা আপনাকে সব রকম তথ্য দেব। তবে জনসমক্ষে নিতান্ত বাধ্য না হলে ব্যক্তিগতভাবে আমি বৈপরীত্য নিয়ে আলোচনা করতে চাই না। তার মানে এই না যে আমরা সচেতন নই, তবে সাদৃশ্যগুলো জানা থাকলে যা আপনাদের বলছি, আসুন আমরা অভিন্ন বিষয়গুলো অনুসরণের ব্যাপারে একমত হই। তাই আমি জনসাধারণকে বলি, যেগুলো একই বেদে, বাইবেলে, কোরআনে, যাতে সবাই একমত হয় যে অন্তত একটা গ্রন্থ ঈশ্বরের বাণী। হিন্দুরা বলবে বেদ ঈশ্বরের বাণী, খ্রিস্টানরা বলবে বাইবেল ঈশ্বরের বাণী, মুসলিমরা বলবে কোরআন আল্লাহর বাণী। আমি তাদেরকে একটি কথা বলি যা সবাই মেনে নেবেন, আসুন আমরা মেনে নেই যে বিষয়গুলোতে মিল রয়েছে। সুতরাং যখন আমরা অভিন্ন বিষয়গুলো দেখি, বেদ, বাইবেল, ইহুদিদের ধর্মগ্রন্থ, তালমুদ, কোরআনে, সবগুলো ধর্মগ্রন্থেই বলা হয়েছে ঈশ্বর এক, সবগুলো ধর্মগ্রন্থে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেজন্য আমি আপনাকে বলছি, বোন, কেন আপনি এক ঈশ্বরে বিশ্বাস করেন না? আমি আপনাকে জিজ্ঞেস করছি, বোন, আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন? হ্যাঁ, আমি বিশ্বাস করি এক ঈশ্বরে। আপনি কি বিশ্বাস করেন, বোন, আপনি কি বিশ্বাস করেন সর্বশেষ বার্তাবাহক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ঠিক এই কারণে আমি আপনাকে প্রশ্ন করেছি, কারণ কোরআন ও বেদ বোঝা খুবই কঠিন এবং আমি দ্বিধাগ্রস্ত, কোন ধর্মগ্রন্থটি ঈশ্বরকে পাওয়ার জন্য আমার জন্য অধিক গুরুত্বপূর্ণ? আমি ঈশ্বরের উপাসনার কথা বোঝাতে চাইছি। আপনি শুনেছেন আমার লেকচার ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য নিয়ে, অথবা হিন্দু ধর্মগ্রন্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি শুনেছেন? হ্যাঁ, শুনেছি। জানেন যে আপনার ধর্মগ্রন্থে বলা হয়েছে সর্বশেষ বার্তাবাহক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হ্যাঁ। আপনি এটা জানেন? হ্যাঁ। তাহলে আপনি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ আল্লাহর বার্তাবাহক? হ্যাঁ, অবশ্যই। আপনি কি বিশ্বাস করেন? হ্যাঁ। তাহলে আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন, যদি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা নিষিদ্ধ, এবং যদি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ বার্তাবাহক, তাহলে আরবি ভাষায় আমরা আপনাকে বলি মুসলিম। বোন, আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন?
হ্যাঁ, আমি এক ঈশ্বরে বিশ্বাস করি। প্রতিমা পূজা নিষিদ্ধ? হ্যাঁ। আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর কোন আকৃতি নেই? হ্যাঁ। কেউ বিশ্বাস করেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ঈশ্বরের বার্তাবাহক, সুতরাং যতটা আপনি অগ্রসর হয়েছেন বেশি দূর না গেলেও এটা বিশ্বাস করেছেন যে আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই, এবং নবী মোহাম্মদ তার বার্তাবাহক, একথা স্বীকার করে পরোক্ষভাবে আপনি মুসলিম হয়ে গেছেন। মুসলিম মানে যে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। আপনি নিজেকে সমর্পণ করেছেন? জানি পরোক্ষভাবে আমি একজন মুসলমান। যদি বেদ ও কোরআন একই কথা বলে থাকে তাহলে আমি, আপনি পরোক্ষ হলেও কোনো সমস্যা নেই, পরোক্ষ হলেও স্বাগতম, প্রত্যক্ষ হন বা পরোক্ষ, আপনাকে আমরা স্বাগত জানাই। এখন আপনি জানেন কি কি অভিন্ন। এখন যদি বেদ বলে যে সর্বশেষ পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাকে অনুসরণ করেন, তাহলে আপনি নবী মোহাম্মদকে অনুসরণ করে পরোক্ষভাবে বেদকেই অনুসরণ করছেন। তাহলে আপনাকে জানতে হবে নবী মোহাম্মদ কি বলেছেন, তারপর আপনাকে পড়তে হবে হাদিস, তবে ধীরে ধীরে। তা আপনি এখন নার্সারিতে, তারপর জুনিয়র কেজি, তারপর সিনিয়র কেজি, তারপর প্রথম শ্রেণী, এভাবে দশম শ্রেণীতে উঠবেন। কিন্তু আপনি ভর্তি হয়েছেন কিনা আমি জানতে চাই। আপনি কি একমত যে আপনি মুসলিম? মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে দেয়। কেন এটা গুরুত্বপূর্ণ যখন কেউ এক ঈশ্বরে বিশ্বাস করে তাকে মুসলমান বলা? হ্যাঁ, কেন? মুসলিম মানে এমন ব্যক্তি নিজের ইচ্ছাকে যিনি আল্লাহর কাছে সমর্পণ করেন, এবং আল্লাহর কাছে আত্মসমর্পণের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এক ঈশ্বরে বিশ্বাস করা, মূর্তি পূজা নিষিদ্ধ বিশ্বাস করা, এবং নবী মোহাম্মদকে বার্তাবাহক বলে বিশ্বাস করা। যদি আপনি একথা বলেন তার মানে আপনি নিজেকে সমর্পণ করতে সম্মত, এবং এতে সময় লাগবে। এরপর আপনি স্ট্যান্ডার্ড ওয়ানে উঠবেন। ধীরে ধীরে আপনি জানতে পারবেন রোজা রাখার ব্যাপারে, দান করা, ডাকাতি না করা, চুরি না করা, এগুলো একে একে আসবে। কিন্তু আপনি সমর্পণ করতে সম্মত কিনা সেটা গুরুত্বপূর্ণ, এবং নবী মোহাম্মদের শিক্ষাগুলো মেনে চলতে সম্মত কিনা আপনার কাছে জানতে চাই আমি, বোন। হ্যাঁ, রাজি। তাহলে কি আপনি শাহাদা পাঠ করবেন? শাহাদা মানে আপনি আরবিতে বলবেন যে আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই এবং নবী মোহাম্মদ তার বার্তাবাহক। হ্যাঁ, ঈশ্বর একজন এবং মহানবী মোহাম্মদ সর্বশেষ পয়গম্বর। মাশাআল্লাহ মাশাআল্লাহ বোন, আপনাকে অভিনন্দন। আমি আরবিতে বলবো, আপনি আমাকে অনুসরণ করবেন। আপনি কি জানেন যা আপনি বলছেন সেটা সেই একই জিনিস? তবে আমি জানতে চাই বোন, কেউ কি আপনাকে বাধ্য করছে এটা বলতে? না, কেউ না। চাপ প্রয়োগ করছে? না, সম্পূর্ণ নিজের ইচ্ছায়। হ্যাঁ, ঠিক আছে বোন, আমি আরবিতে বলবো, আপনি শুনে বলুন। আশহাদু আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া, এবং নবী মুহাম্মদ তার উপর শান্তি বর্ষিত হোক, হলেন আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে আমি অভিনন্দন জানাই বোন। এখন আপনি ইসলামে প্রবেশ করেছেন, এবং ইনশাআল্লাহ আরো জ্ঞান অর্জন করে প্রথম স্ট্যান্ডার্ড, দ্বিতীয়, তৃতীয় স্ট্যান্ডার্ড শ্রেণীতে উঠবেন। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের বন্ধুদের সংস্পর্শে থাকুন, এবং আপনাকে দিক নির্দেশনা দিতে আমাদের ভালোই লাগবে। আর যদি কোনো প্রশ্ন থাকে কোরআন সম্পর্কে, ইসলাম সম্পর্কে আপনি করতে পারেন, হিন্দু ধর্ম সম্পর্কেও কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। জি, আপনাকে সুস্বাগতম বোন, এবং আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আপনাকে জান্নাত দান করেন। ধন্যবাদ স্যার। اللهم صل على سيدنا ربنا محمد وعلى آله وأصحابه وبارك عليه كما تحب وترضى، هذا ما تحب وترضى. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله إن كبرت حمل ونكب لهم ذكرى. يا الله إن كبرت من حديث تلك الجاهل كسوى وجود أولو أولو سي بجانا من أول كرات وفي الدنيا. يا الله إن شرم من أول سلا يا من الجبن إبنان أفكر دعو. يا الله شمست في الدقان كي هداية كر دعو. يا الله شمست من مسلمان مدقان كي نجد دن كر دعو. يا الله جي يبتا إسلام بحر مرلو পরিপূর্ণ মুসলমান হিসেবে জীবনযাপন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তার ইসলামে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, তার অতীত জীবনের সমস্ত কুফরি শিরিকি বিদাতি সব রকমের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়া দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়ারে তুমি মঞ্জুর করো।
করো। ইয়া আল্লাহ যারা বেতন আশা নিয়ে হাত তুলেছি প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ আমাদের অন্তর থেকে দুনিয়ার লোক বের করে দাও। ইয়া আল্লাহ কর্তৃত্বের লোক বের করে দাও। ইয়া আল্লাহ মানের লোক বের করে দাও। ইয়া আল্লাহ গণের লোক বের করে দাও। ইয়া আল্লাহ নারীর লোক বের করে দাও। ইয়া আল্লাহ আমাদেরকে দুনিয়া মুখিদার থেকে ফিরাও। ইয়া আল্লাহ আমাদেরকে আখেরাত সুখী বানায় দাও। ইয়া আল্লাহ মরণের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ আমাদের অন্তরে হেদায়েতের নূর দান করো। ইয়া আল্লাহ আমাদের অন্তরকে ইসলামের জন্য খুলে দাও। ইয়া আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুর্গার সালাম রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে পৌঁছে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন বিরাহমাতিকা ইয়া আমার এক তালেব এলে এসে বলেন উস্তাদজি আপনি ওই এত কথা কোথায় পান? আরে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করতে হবে, দলিল তো কোরআনেই আছে। ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাতের দলিল কোথায় আছে? কোরআনে আছে। তালেব এলে বললো, বললাম বাবা রে দলিলটা বাইর করে দে, পুরাতন ব্যবসাটা আবার চালু করি। মোনাজাতের ব্যবসা করে অনেক টাকা কামাইছিলে বেটা, এটা এখন ছাড়ার পরে এখন গায়ের মায়ের বকা বাজি কত কিছু। গত কয়েক বছর আগে আপনাদের রানীর বন্দরে এসেছিলাম, রানীর বন্দরের আশেপাশে কোথায় এক মাহফিলে, তা আমাকে বললো যে একটু মোনাজাত করে দেন। যে ও ব্যবসাতে ছেড়ে দিছি বাবা, তো চলে গেলাম, নেমে গেলাম, এক মহিলা প্যান্ডেল ভাঙে ভিতর থেকে চলে আসছে, আসে বলছে ওই আশরাফুল চৌধুরী মোনাজাত করে না, মোর বাপের টাকা লীল মোনাজাত না করে, মোর টাকা ঘরক দে। টাকা ঘুরে চায় মহিলা মানুষ, সুবহানাল্লাহ। গেলাম ঠাকুরগাঁয়ে রানী শঙ্কর, ওখানে ফজরের সালাত আদায় করে সালাম ফিরে ঘুরে বসছি, বলছে আবে তুই মোনাজাত করবি? মোনাজাত করবি তুই গেলি কেন বে? নামাজ পড়াতে গেলি কেন? তোর বাপের মসজিদ, তোর ঠ্যাং কাটি লিব, মসজিদ থেকে বাইরে দিব না, তুই আগে মোনাজাত করবি তারপর বের হবি। আপনারা হাসতেছেন, দুঃখজনক ঘটনা। বগুড়ার এক দিনী ভাই আমার সাথে ছিলেন, নাম তার শফিক ভাই। শফিক ভাই বগুড়ার মানুষ, বলছে ক্যামেরে তোরা ভালো মানুষের সই কেনটা কথা কুসু আলের মানুষের সাথ, এনা ভালো কথা কন, তোরা ভালো মানুষের সই আলের মানুষের সাথ কেনটা কথা কুসু বারে, এনা ভালো কথা কন। তখন বুড়া মুরব্বী মানুষ খুব রেগে গেল, রেগে ঠান্ডা হয়ে গেল। আমি বললাম যে দেখলাম যে এখানে তো নরম কথার কাজ নাই, বললাম আমার কাজ ছিল নামাজ পড়িয়ে দাও, আমি নামাজ পড়িয়ে দিছি, তোর বাপকে তুই মোনাজাত করেলে, বলে মসজিদ থেকে বেরিয়ে গেলাম। বলতেছি না যে এই মোনাজাত আল্লাহুম্মা আমিন করে অনেক টাকা কামাই করছি, এমন মোনাজাত ধরছি যে চোখ দিয়ে পানি পড়ে গেছে মহিলাদের, মহিলার টাকার বান্ডেল আন্দর মহল থেকে পারে হুজুর রে দাও হাদিয়া। কিন্তু যেদিন থেকে এই বেদাত ছাড়লাম সেদিন থেকে শুরু হলো নির্যাতন। এমনও মসজিদ আছে যে গজ মূর্খ লোকরা ইমামতি দেয় কিন্তু আমাদেরকে সামনে যেতে দেয় না, এমনও মসজিদ আছে। তো ছাত্রটাকে বললাম কোরআন থেকে বাইর করে দে দলিলটা, তাহলে পুরাতন ব্যবসাটা আবার চালু করে, তাহলে বিপদটা কেটে যাবে। ছেলেটা দলিল দিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা সবাই মিলে দোয়া করো, আমি আল্লাহ দোয়া কবুল করব। আল্লাহ বলেছেন তোমরা সবাই মিলে দোয়া করো, বললাম সবাই মিলে দোয়া করো, এত সুন্দর তরজমা কে করলো? কোরআনে তো সবাই মিলে দোয়া করার কথা আছে, কেন বসে বহু বচন, উদুনি উদু তোমরা দোয়া করো, আল্লাহ বলেন নাই
তুমি দোয়া করো, আল্লাহ বলেছেন তোমরা দোয়া করো। একাই কি দোয়া করলে বহু বচন হলো না, আর বহু বচন না হলে কোরআনের উপরে আমল করা হলো না। আমি বললাম বাচ্চা ধন তুমি বিয়ে করেছো কিনা, বলে হ্যাঁ বিয়ে করেছি। সবাই মিলে বিয়ে করেছ না একা একা বিয়ে করেছ? সবাই মিলে করছো না একাই করছো? কয়েকটা আমার বিয়ের দিন আমি বিয়ে করছি, আর তোমার মামু কয় মামুর বিয়ের দিন মামু করছে, আর তোমার আব্বা কয় আব্বার বিয়ের দিন আব্বা করছে। আল্লাহ বলছেন ফানকে হোক মা তো বালা কুমিনিসা, তোমরা সবাই মিলে বিয়ে করো। বলে উস্তাদ আমার কেমন করে হলো? বললাম আগেরটা হয় যেমনি পরেরটাও হয় তেমনি, আগেরটাও বহু বছর পরেরটাও বহু বছর। আল্লাহ বলছেন তোমরা বিয়ে করো, আল্লাহ তো বলেনি তুমি বিয়ে করো। তো তুমি একা একা একদিনে একা বিয়ে করলে কেন? সবাইকে ডাকবা বলবে শোনো কে কে বিয়ে করবে আমার সাথে আসো, আমরা জামাতবদ্ধ ভাবে একসাথে সবাই মিলে বিয়ে করবো একদিনে। তা নাহলে এই বহু বছর মানা হলো না, তালেবেলের মাথা চুলকায় আর উঠে চলে যায় কে উস্তাদ জি আপনার কাছে আসলে দুই মিনিটের মধ্যে আপনি কায়েত করে ফেলেন, কোথেকে কি কোন আমি বুঝতেও পারি। থামো তুমি, তোমার প্রথম রানে উইকেট পড়ে গেল, তো তুমি আবার কেমন খেলোয়াড়? এত মানুষকে বিভ্রান্ত করেছ, একটু থামো বসো। আজকে পৃথিবীর বুকে যত গোলমাল হচ্ছে সব গোলমাল হলো দলিল তালাশ করে যাচাই করে না দেখার কারণে। দলিলটা চলবে না না চলবে, এটা কি জাল দলিল না ভুয়া দলিল, এটা যাচাই বাছাই করা হচ্ছে না। আশহাদু আসাদু আল্লাহ ইলাহা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আসাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য প্রদান করছি, আমি সাক্ষ্য প্রদান করছি যে যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ কেউ সত্য সত্য মাবুদ নেই, মাবুদ নেই সত্য সত্য উপাস্য নেই, উপাস্য নেই। আরো সাক্ষ্য প্রদান করছি, আরো সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মাদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আল্লাহর আল্লাহর প্রেরিত রাসূল প্রেরিত রাসূল। আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন কবুল করেন। আপনাকে ইসলাম গ্রহণের জন্য কেউ বাধ্য করেনি তো? না, কেউ চাপ সৃষ্টি করেনি তো? আপনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছেন, কোন রকমের কেউ চাপ অথবা কোনো প্রলোভন কিছু দেব ইত্যাদি এরকম কিছু করে নাই তো? আপনি কি জন্য ইসলাম গ্রহণ করছেন তাহলে? আমি ইসলাম ভালো লেগেছে, ইসলাম ভালো লেগেছে। আপনি জান্নাতের পথে থাকতে চান, জান্নাত বুঝেন তো, স্বর্গ জান্নাত সম্পর্কে জানা আছে। এই ইসলামের উপর যদি আপনি কায়েম থাকতে পারেন আপনার মৃত্যু পর্যন্ত, তো আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ জান্নাত দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনি আমার সাথে সাথে কইবেন, আমি স্বেচ্ছায় সজ্ঞানে কারো প্ররোচনা ছাড়া কারো প্ররোচনা ছাড়া ইসলাম ধর্মকে সত্য বুঝতে পেরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আমি অতীত জীবনের সমস্ত গুণার থেকে তওবা করলাম, আমি ওয়াদা করলাম ভবিষ্যতে আর কোনোদিন গুণার কাজ করব না। আমি সাক্ষী দিতেছি এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাই, তারও শুনে হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন কোনো অমুসলিম যখন মুসলমান হইয়া যায় অতীত জীবনে যত গুনাহ ছিল সব মাফ, আপনাদের সামনে অতীত জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ পাইয়া নূতন জন্ম গ্রহণকারী সন্তানের মতো বেগুনা হইয়া ভবিষ্যতে আপনাদেরকে আমাদেরকে ভবিষ্যতে আল্লাহ গুণাত্মক জীবন যাপনের টপিক দেন।
আশহাদু আশহাদু আল্লা ইলাহা আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আশহাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আমি সাক্ষ্য প্রদান করছি আমি সাক্ষ্য প্রদান করছি যে যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ কেউ সত্য সত্য মাবুদ নেই মাবুদ নেই সত্য সত্য উপাস্য নেই উপাস্য নেই আরো সাক্ষ্য প্রদান করছি আরো সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আল্লাহর আল্লাহর প্রেরিত রাসূল প্রেরিত রাসূল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহ পাক যেন কবুল করেন আপনাকে ইসলাম গ্রহণের জন্য কেউ বাধ্য করেনি তো না কেউ চাপ সৃষ্টি করেনি তো আপনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছেন কোন রকমের কেউ চাপ অথবা কোনো প্রলোভন কিছু দেব ইত্যাদি এরকম কিছু করে নাই তো আপনি কি জন্য ইসলাম গ্রহণ করছেন তাহলে আমি ইসলাম ভালো লেগেছে ইসলাম ভালো লেগেছে আপনি জান্নাতের পথে থাকতে চান জান্নাত বুঝেন তো স্বর্গ জান্নাত সম্পর্কে জানা আছে এই ইসলামের উপর যদি আপনি কায়েম থাকতে পারেন আপনার মৃত্যু পর্যন্ত আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ জান্নাত দেবেন আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন পরিপূর্ণ মুসলমান হিসেবে জীবন যাপন করার তোলা তার ইসলামের তুমি কবুল আর দূর করো আল্লাহ তার অতীত জীবনের সমস্ত কুফুরি সিদিকি বিদাতি সব রকমের গুণামাফ করে দাও আল্লাহ আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের নেক দোয়ারে কবুল মঞ্জুর করো আল্লাহ যারা যত আশা নিয়ে হাত তুলেছি প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করো আল্লাহ আমাদের অন্তর থেকে দুনিয়ার লোক বের করে দাও আল্লাহ কর্তৃত্বের লোক বের করে দাও আল্লাহ মানের লোক বের করে দাও আল্লাহ গণের লোক বের করে দাও আল্লাহ নারীর লোক বের করে দাও আল্লাহ আমাদেরকে দুনিয়ামুখী তার থেকে ফিরাও আল্লাহ আমাদেরকে আখেরাত সুখী বানায় দাও আল্লাহ মরণের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করো আল্লাহ আমাদের অন্তরে হেদায়েতের নূর দান করো আল্লাহ আমাদের অন্তরকে ইসলামের জন্য খুলে দাও আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুর্গার সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব শুনিকে পৌঁছায় দাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিম ১৪৯৮ এবং ১৪৯৯ দুটো হাদিস পরপর এসেছে যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করার পরে মুখ মাসা করা ছাড়া তিনি হাতটা নামাতেন না তবে ইমাম আবু দাউদ সঙ্গে সঙ্গে হাদিসটা নিয়ে আসার পরে তিনি বলছেন ওয়াহাজা হাদিসুন যাইফুন এই হাদিসটা যাইফ প্রমাণিত নয় ইমাম আবু দাউদ হাদিসটা নিয়ে আসার পরে বলে দিয়েছেন স্বয়ং 1200 বছর পূর্বে আমি বলছি না ওই শুনেন আবু দাউদ 209 পৃষ্ঠা খোলেন 1498 এবং 99 নম্বর হাদিস পরিষ্কার তিনি বলে দিয়েছেন হাদিসটা দুর্বল হাদিসটা যাইফ হাদিসটা প্রমাণিত নয় মুখ মাসা করা সম্পর্কে যত হাদিস এসেছে সবগুলো যাইফ ১৪৯৮ এবং ১৪৯৯ দুটো হাদিস পরপর এসেছে যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করার পরে মুখ মাসা করা ছাড়া তিনি হাতটা নামাতেন না তবে ইমাম আবু দাউদ সঙ্গে সঙ্গে হাদিসটা নিয়ে আসার পরে তিনি বলছেন ওয়াহাজা হাদিসুন যাইফুন এই হাদিসটা যাইফ প্রমাণিত নয়
ইমাম আবু দাউদ হাদিসটা নিয়ে আসার পরে বলে দিয়েছেন স্বয়ং 1200 বছর পূর্বে, আমি বলছি না। ওই শুনেন, আবু দাউদ 209 পৃষ্ঠা খোলেন, 1498 এবং 99 নম্বর হাদিস, পরিষ্কারভাবে তিনি বলে দিয়েছেন হাদিসটা দুর্বল, হাদিসটা যাইব, হাদিসটা প্রমাণিত নয়। মুকমা সাকরা সম্পর্কে যত হাদিস এসেছে সবগুলো যাইব। আসল উত্তরটি পেয়েছেন। আশহাদু আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আশহাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য প্রদান করছি, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ কেউ সত্য সত্য মাবুদ নেই, মাবুদ নেই, সত্য সত্য উপাস্য নেই, উপাস্য নেই। আরো সাক্ষ্য প্রদান করছি, আরো সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মাদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আল্লাহর আল্লাহর প্রেরিত রাসূল প্রেরিত রাসূল। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ পাক যেন কবুল করেন। আপনাকে ইসলাম গ্রহণের জন্য কেউ বাধ্য করেনি তো? না, কেউ চাপ সৃষ্টি করেনি তো? আপনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছেন? কোনো রকমের কেউ চাপ অথবা কোনো প্রলোভন কিছু দেব ইত্যাদি এরকম কিছু করে নাই তো? আপনি কি জন্য ইসলাম গ্রহণ করছেন তাহলে? আমি ইসলাম ভালো লেগেছে, ইসলাম ভালো লেগেছে। আপনি জান্নাতের পথে থাকতে চান, জান্নাত বুঝেন তো, স্বর্গ জান্নাত সম্পর্কে জানা আছে। এই ইসলামের উপর যদি আপনি কায়েম থাকতে পারেন আপনার মৃত্যু পর্যন্ত, তো আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ জান্নাত দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনি আমার সাথে সাথে কইবেন, আমি স্বেচ্ছায় সজ্ঞানে কারো প্রবঞ্চনা ছাড়া কারো প্রবঞ্চনা ছাড়া ইসলাম ধর্মকে সত্য বুঝতে পেরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আমি অতীত জীবনের সমস্ত গুণার থেকে তওবা করলাম, আমি ওয়াদা করলাম ভবিষ্যতে আর কোনোদিন গুণার কাজ করব না। আমি সাক্ষী দিতেছি এক আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাই, তারও শোনাই। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, কোনো অমুসলিম যখন মুসলমান হইয়া যায় অতীত জীবনে যত গুনাহ ছিল সব আজকে আপনাদের সামনে অতীত জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ পাইয়া নূতন জন্মগ্রহণকারী সন্তানের মতো যে গুনাহ করুন ভবিষ্যতে আপনাদেরকে আমাদেরকে যেন ভবিষ্যতে আল্লাহ গুণাত্মক জীবন যাপনের টপিক দেন। اللهم صل على سيدنا وعلى آل سيدنا وصحبه وسلم كما تحب وترضى هذا ما تحب وترضى الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي আমার এক طالب علم এসে বলেন, উস্তাদজি আপনি ওই এত কথা কোথায় পান? আরে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করতে হবে, দলিল তো কোরআনেই আছে। ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাতের দলিল কোথায় আছে? কোরআনে আছে। তালেব এলেম বললো, বললাম বাবার দলিলটা বাইর করে দে, পুরাতন ব্যবসাটা আবার চালু করি। মুনাজাতের ব্যবসা করে অনেক টাকা কামাইছিল বেটা, এটা এখন ছাড়ার পরে এখন গায়ের মায়ের বকা বাজি কত কিছু। গত কয়েক বছর আগে আপনাদের রানীর বন্দরে এসেছিলাম, রানীর বন্দরের আশেপাশে কোথায় এক মাহফিলে, তা আমাকে বললো যে একটু মুনাজাত করে দেন। যে ও ব্যবসাতে ছেড়ে দিছি বাবা, তো চলে গেলাম, নেমে গেলাম, এক মহিলা প্যান্ডেল ভাঙে ভিতর থেকে চলে আসছে, আসে বলছে ভাই আশরাফুল চৌধুরী জামা মৌলবি বাকার তালিল, মোর বাবার তাহালিল মুনাজাত না করে, মুনাজাত করবে তো কর, না করলে আমার টাকা ঘরত দে। তুই ঢাকাতে জারওয়া মৌলবিগঞ্জ মুনাজাত করে না, মোর বাবার তাহালিল মুনাজাত না করে, মোর টাকা ঘরত দে। টাকা ঘুরে চায় মহিলা মানুষ, সুবহানাল্লাহ। গেলাম ঠাকুরগাঁয়ে রানী শঙ্কর,
ওখানে ফজরের সালাত আদায় করে সালাম ফিরে ঘুরে বসছি, বলছে আবে তুই মোনাজাত করবি, মোনাজাত করবি তুই গেলি কেন বে, নামাজ পড়াতে গেলি কেন, তোর বাপের মসজিদ, তোর ঠ্যাং কাটি লিব মসজিদ থেকে বাইরে দিব না, তুই আগে মোনাজাত করবি তারপর বের হবি। আপনারা হাসতেছেন, দুঃখজনক ঘটনা। বগুড়ার এক দিনী ভাই আমার সাথে ছিলেন, নাম তার শফিক ভাই। শফিক ভাই বগুড়ার মানুষ, বলছে কেবারে তোরা ভালো মানুষের সই কেনটা কথা কছু আলের মানুষের সাথ, এনা ভালো কথা কন, তোরা ভালো মানুষের সই আলের মানুষের সাথ কেনটা কথা কছু বারে, এনা ভালো কথা কন। তখন বুড়া মুরব্বী মানুষ খুব রেগে গেল, রেগে ঠান্ডা হয়ে গেল। আমি বললাম যে দেখলাম যে এখানে তো নরম কথার কাজ নাই, বললাম আমার কাজ ছিল নামাজ পড়িয়ে দাও, আমি নামাজ পড়িয়ে দিছি, তোর বাক্যটাকে তুই মোনাজাত করলে, বলে মসজিদ থেকে বেরিয়ে গেলাম। বলতেছি না যে এই মোনাজাত আল্লাহুম্মা আমিন করে অনেক টাকা কামাই করছে, এমন মোনাজাত ধরছি যে চোখ দিয়ে পানি পড়ে গেছে মহিলাদের, মহিলার টাকার বান্ডেল আন্দর মহল থেকে পাঠে হুজুর রে দেওয়া হাদিয়া। কিন্তু যেদিন থেকে এই বেদাত ছাড়লাম সেদিন থেকে শুরু হলো নির্যাতন। এমনও মসজিদ আছে যে গজ মূর্খ লোকরা ইমামতি দেয় কিন্তু আমাদেরকে সামনে যেতে দেয় না, এমনও মসজিদ আছে। তো ছাত্রটাকে বললাম কোরআন থেকে বাইর করে দে দলিলটা, তাহলে পুরাতন ব্যবসাটা আবার চালু করে, তাহলে বিপদটা কেটে যাবে। ছেলেটা দলিল দিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা সবাই মিলে দোয়া করো, আমি আল্লাহ দোয়া কবুল করব। আল্লাহ বলেছেন তোমরা সবাই মিলে দোয়া করো, বললাম সবাই মিলে দোয়া করো, এত সুন্দর তরজমা কে করলো, কোরআনে তো সবাই মিলে দোয়া করার কথা আছে, কেন বসে বহু বচন, উদুনি উদু তোমরা দোয়া করো, আল্লাহ বলেন নাই তুমি দোয়া করো, আল্লাহ বলেছেন তোমরা দোয়া করো। একাই কি দোয়া করলে বহু বচন হলো না, আর বহু বচন না হলে কোরআনের উপরে আমল করা হলো না। আমি বললাম বাচ্চা ধন তুমি বিয়ে করেছো কিনা, বলে হ্যাঁ বিয়ে করেছি, সবাই মিলে বিয়ে করেছ না একা একা বিয়ে করেছ, সবাই মিলে করছো না একাই করছো, কয়েকটা আমার বিয়ের দিন আমি বিয়ে করছি, আর তোমার মামু কয় মামুর বিয়ের দিন মামু করছে, আর তোমার আব্বা কয় আব্বার বিয়ের দিন আব্বা করছে। আল্লাহ বলছেন ফান্তে হোক মা তো বালাকুম মিনান নিসা, তোমরা সবাই মিলে বিয়ে করো। বলে উস্তাদ যেটা আমার কেমন করে হলো, বললাম আগেরটা হয় যেমনি পরেরটাও হয় তেমনি, আগেরটাও বহু বছর পরেরটাও বহু বছর। আল্লাহ বলছেন তোমরা বিয়ে করো, আল্লাহ তো বলেনি তুমি বিয়ে করো, তো তুমি একা একা একদিনে একা বিয়ে করলে কেন, সবাইকে ডাকবা বলবে শোনো কে কে বিয়ে করবে আমার সাথে আসো, আমরা জামাতবদ্ধ ভাবে একসাথে সবাই মিলে বিয়ে করবো একদিনে। তা নাহলে এই বহু বছর মানা হলো না, তালেবেলের মাথা চুলকায় আর উঠে চলে যায় কে উস্তাদ জি আপনার কাছে আসলে দুই মিনিটের মধ্যে আপনি কায়েত করে ফেলেন, কোথেকে কি কোন আমি বুঝতেও পারি, থামো তুমি তোমার প্রথম রানে উইকেট পড়ে গেল তো তুমি আবার কেমন খেলোয়াড়, এত মানুষকে বিভ্রান্ত করেছ, একটু থামো বসো। আজকে পৃথিবীর বুকে যত গোলমাল হচ্ছে সব গোলমাল হলো দলিল তালাশ করে যাচাই করে না দেখার কারণে, দলিলটা চলবে না না চলবে এটা কি জাল দলিল না ভুয়া দলিল এটা যাচাই বাছাই করা হচ্ছে না। মাইক নম্বর তিন মে কোই খাতুন হুঁ তো সওয়াল করেন, মাইক নম্বর তিন সে
यहाँ पे पांच बहने हैं जिनको शहादा लेना है, अगर आप पांचों का साथ में करा दें। लेकिन मेरे को अलग बोलने का है। मैं जो चाहता हूँ जो नहीं चाहता हूँ नहीं ना, मेरे को अलग बोलने वो अल्लाह ताला कर रहा है। मुझे किसने कहा कल क्या शहादा इतने हो रहे, क्यों ना आप ऐलान करो कि एक साथ में दो तो वक्त बचेंगे और लोग आएंगे। मैंने कहा मैं पब्लिक में नहीं कहना चाहता हूँ, लेकिन माशाल्लाह लोग को पता है कि वक्त कम है, तो पांचों बहनों ने साथ में मिला और माइक के नजदीक आ गए। मैं सिर्फ ये पूछना चाहता हूँ पांचों से, पांचों बहनों से, क्या कौन आप पे जबरदस्ती कर रहा है इस्लाम कबूल करने के लिए? कौन आप पे दबाव डाल रहा है इस्लाम कबूल करने के लिए? आप मानते हैं कि खुदा एक है? हाँ। और अल्लाह के अलावा कोई माबूद नहीं? हाँ। आप मानते हैं कि मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम आखिरी पैगंबर है? हाँ। मैं सिर्फ ये पूछना चाहता हूँ क्या बारी बारी एक बहन अपना नाम कहे, उसके बाद अभी आपका नाम क्या और कौन से मजहब से ताल्लुक रखते, उसके बाद मैं साथ में कलमा पढ़ाऊंगा आपको। मेरा नाम कुसुम पाटिल है, मैं इस्लाम कबूल करना चाहती हूँ और मेरे दो सवाल हैं। भाई साहब बहन जी सवाल बाद में पूछिए, मैं पांचों को इंशाल्लाह इस्लाम साथ में कबूल करवाऊंगा उसके बाद इंशाल्लाह। दूसरी बहन अपना नाम फरमा सकती है? मेरा नाम है निर्मला शैलेंद्र गायकवाड़, मगर मेरे शोहर भी उधर आए कलमा पढ़ने के लिए। तो शोहर भी आ सकते हैं। जो भी भाई अभी वक्त कम है, जो भी भाई और बहन इस्लाम कबूल करना चाहते हैं वो माइक नंबर 1, 2 और 3 पे साथ में आ सकते हैं। 3, 4, 5 वक्त कम है, टाइम लिमिट है हमारे पास। जो भी इस्लाम कबूल करना चाहते हैं माइक्रोफोन के नजदीक आ सकते हैं, माइक नंबर 1, 2 और 3। आप अपना नाम बोलिए। तीसरी बहन, तीसरी बहन नाम बोलिए सिर्फ अपना। माय नेम इज श्वेता। ओके, चौथी बहन। आई एम अ कैथलिक एंड आई कांट डिस्क्लोज माय नेम। नो प्रॉब्लम, नाम डिस्क्लोज करने की जरूरत नहीं। पांचवी बहन। दिस इज समता आई वांट टू एक्सप्लेन द इस्लाम। माशाल्लाह, भाई लोग उस माइक नंबर 2 पे कितने भाई है जो इस्लाम कबूल करना चाहते, कितने? एक इस माइक्रोफोन पे 1, 2, 3, 4, 5, 6 8, 8, 1 और 5 14। आप सब लोग से पूछना चाहता हूँ आप पे कौन भी जोर जबरदस्ती कर रहा है इस्लाम कबूल करने के लिए? नहीं। कोई भी आप पे दबाव डाल रहा है? नहीं। आप अपने मर्जी से इस्लाम कबूल करना चाहते? जी हाँ। आप मानते हैं कि खुदा एक है? जी हाँ। और अल्लाह के अलावा कोई माबूद नहीं? नहीं। आप मानते हैं कि मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम आखिरी पैगंबर है? जी हाँ। आप सिर्फ अपना नाम कहिए भाई साहब, आपका नाम अगर कहना चाहते, नहीं करना चाहते तो नहीं भी कह सकते। नाम? नितेश। नितेश, एक के बाद एक अपना नाम बोल सकते? हीरा। दो हो गए माशाल्लाह, दो लोग उधर। हाँ, दो शैलेंद्र, दो हो गए तो 10 और 5, 15 भाई साहब। शैलेंद्र गायकवाड़। शैलेंद्र गायकवाड़। दूसरा उमेश। माशाल्लाह। तीसरा संदीप जाट फ्रॉम। चौथा गणेश नारायण दास। पांचवा जी मेरा शंकर राम। छठा शंकर मोटे। सातवा मोहन मेघवाल। आठवा मेरा नाम फुलचंद है। माशाल्लाह, 8 भाई इधर, 2 भाई उधर, 5 बहन इधर, 15। सब लोग को साथ में मैं कलमा पढ़ाऊंगा इंशाल्लाह। अल्लाह ने आपको हिदायत दिए, आप इसको दोहराइए अरबी में, बाद में तर्जुमा करूंगा। अशहदु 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 अल्लाह इलाहा इल्लल्लाह व अशहदु अन्ना मोहम्मदन अब्दुहु व रसूलुहु। मैं गवाही देती हूँ और देता हूँ के अल्लाह के अलावा कोई माबूद नहीं और मोहम्मद सल्लल्लाह अलैहि वसल्लम उसके बंदे और पैगंबर है। माशाल्लाह, अल्लाह सुबहान व तआला आप सब की जिद्दोजहद को कबूल फरमाए। मैं अल्लाह सुबहान व तआला से दरख्वास्त करता हूँ, दुआ करता हूँ कि अल्लाह सुबहान व तआला आप सबको इस दुनिया और आखिरत में इसका अजर दे, और दुआ करता हूँ कि आप सबको जन्नत फिरदौस दे और इस दुनिया में जो भी आपकी मुश्किलात है उसे दूर करे। और मैं दरख्वास्त करता हूँ हमारे मुसलमान
بھائیوں اور بہنوں سے کہ جب بھی نو مسلم اسلام میں آتا ہے ہمارا فرض ہے کہ ان کی مدد کرے, ان کو کوئی تکلیف ہے وہ دور کرے. وہ اگر جاننا چاہتے اسلام کے بارے میں کچھ علم تو آپ انہیں دیجئے, انشاءاللہ آپ کو ثواب ملے گا, اور یہ ہو سکتا ہے کہ یہ ہمارا ذریعہ بھی بنے جنت کے لیے. میں آپ سب کو کہتا ہوں جو لوگ نے اسلام قبول فرمائے, میں آپ سے کہتا ہوں کہ آپ میرے لیے بھی دعا کیجئے اور اس ادارے کے لیے بھی دعا کیجئے تاکہ اللہ سبحانہ و تعالی ہمارے اس کام کو بھی قبول فرمائے. شکریہ. وقت کی کمی ہونے کی وجہ سے اور تین سوالات دے سکتے ہیں. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله مبارك شمل ونقبل بالنسبة يا الله اجعل القرآن حديث থেকে যা কিছু আলোচনা হলো সবলেসে বুঝার এবং আমল করার তৌফিক দান করো. পরিপূর্ণ মুসলমান হিসেবে জীবন যাপন করার তৌফিক তার ইসলামের তুমি কবুল আর দূর করো. আল্লাহ তার অতীত জীবনের সমস্ত কুফুরি সিদ্দিকি বিদাতি সব রকমের গুনাহ মাফ করে দাও. আল্লাহ আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের নেক দোয়ারে কবুল মঞ্জুর করো. ইয়া আল্লাহ যারা যত আশা নিয়ে হাত তুলেছি প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করো. ইয়া আল্লাহ আমাদের অন্তর থেকে দুনিয়ার লোক বের করে দাও. ইয়া আল্লাহ কর্তৃত্বের লোক বের করে দাও. ইয়া আল্লাহ মানের লোক বের করে দাও. ইয়া আল্লাহ গণের লোক বের করে দাও. ইয়া আল্লাহ নারীর লোক বের করে দাও. ইয়া আল্লাহ আমাদেরকে দুনিয়া মুখিদার থেকে ফিরাও. ইয়া আল্লাহ আমাদেরকে আখেরাত সুখী বানায় দাও. ইয়া আল্লাহ মরণের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করো. ইয়া আল্লাহ আমাদের অন্তরে হেদায়েতের নূর দান করো. ইয়া আল্লাহ আমাদের অন্তরকে ইসলামের জন্য খুলে দাও. ইয়া আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুর্গার সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসূলকে পৌঁছে দাও. রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন বিরাহমাতিকা ইয়া দোয়ার শেষে আমিন বলে মুখে হাত দেয়া কি জায়েজ? এক ভাই প্রশ্ন করেছেন দোয়ার শেষে আমরা মুখে হাত বোলাই হাত দিয়ে মাসা করি এটা কি সহি কি নাই? শুনুন আবু দাউদ প্রথম খণ্ড 209 পৃষ্ঠা হাদিস নম্বর 1498 এবং 1499 দুটো হাদিস পরপর এসেছে যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করার পরে মুখ মাসা করা ছাড়া তিনি হাতটা নামাতেন না. তবে ইমাম আবু দাউদ সঙ্গে সঙ্গে হাদিসটা নিয়ে আসার পরে তিনি বলছেন ওয়া হাযা হাদিসুন যাইফুন, এই হাদিসটা যাইফ প্রমাণিত নয়. ইমাম আবু দাউদ হাদিসটা নিয়ে আসার পরে বলে দিয়েছেন স্বয়ং 1200 বছর পূর্বে. আমি বলছি না, ওই শুনেন আবু দাউদ 209 পৃষ্ঠা খোলেন 1498 এবং 99 নম্বর হাদিস পরিষ্কার তিনি বলে দিয়েছেন হাদিসটা দুর্বল, হাদিসটা যাইফ, হাদিসটা প্রমাণিত নয়। মুখ মাসা করা সম্পর্কে যত হাদিস এসেছে সবগুলো যাইফ। আশা উত্তরটি পেয়েছেন। আল্লাহু আকবার সালিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন বিরাহমাতিকা ইয়া যে সব জিনিসই যদি বেদাত হয় তাহলে এই যে আধুনিক আমরা প্লেনে চড়ি এটা বেদাত, আমরা বিল্ডিং বানাই এটা বেদাত, কম্পিউটার যত টেকনোলজি সবই তো বেদাত হয়ে যায় তাহলে। তাহলে আসলে সব জিনিসই বেদাত, এটা কেমন কথা? আসলে মৌলবীরা বোঝে না বিদায়গুরু এরকম তারা বিভিন্ন কথাবার্তা বলার চেষ্টা করে। আসলে আপনি যদি আমাদেরকে সুস্পষ্টভাবে বলেন যে কোনটা বেদাত আর কোনটা বেদাতের বাহিনী। জি জি, ধন্যবাদ। আসলে বেদাত দিনের বিষয়ে, জি আমরা জানি যে আল্লাহ তাআলার এবাদতে শরিক করলে শিরক হয় আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তে শিরক করলে বেদাত হয়। এটা প্রথমত বুঝতে হবে, যে কাজ নবীর থেকে নিতে হবে সে কাজ অন্য থেকে নিলে শিরক, শিরকিন নবুয়া হয়, এটার নাম বেদাত। আর যেটা নবীর থেকে নিতে হবে না দুনিয়ার কাজ, এখানে কোনো বেদাত হয় না। এটা বোঝার জন্য আমাদেরকে আমাদের জীবনের কর্মগুলো বুঝতে হবে। বেদাত অর্থ যে কাজ রাসূলুল্লাহ সাল্লাম সাহাবীরা করেননি সেটাকে দিনের অংশ মনে করা। কেউ যদি প্লেনে চড়ে হজে যায় সে এটা বিশ্বাস করে না যে প্লেন চড়ে হজে না গেলে সওয়াব কম হবে, অথবা যে বাসে যাচ্ছে অথবা যে জাহাজে যাচ্ছে তার সওয়াব কম হচ্ছে, এটাকে কিন্তু সে দিনের অংশ মনে করে না। কিন্তু যে ব্যক্তি আজানের আগে সালাত এবং সালাম পড়ছেন সে ব্যক্তি ইয়াকিনান বিশ্বাস করছেন এইটে না পড়ে যে আজান দিচ্ছে তার আজান এবং দিনের বরকত কম হচ্ছে,
এটাকে তিনি দিনের অংশ মনে করছেন। এখানে হলো বেদাত এবং জাগতিক বিষয়ের পার্থক্য। আমাদের জীবনের কর্ম দুই রকম, একটা হলো ইবাদাত আর একটা হলো মুআমালাত। মুআমালাতের ক্ষেত্রে বৃত্তটা প্রশস্ত, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাম যেটা করেছেন এটা করা সুন্নত, যেটা করেন উনি নিষেধও করেননি, এটা জায়েজ, এটা জীবনের প্রয়োজনে করা যাবে, জগতের প্রয়োজনে করা যাবে, তবে দিনের অংশ মনে করা যাবে না। আর যেটা রাসূলুল্লাহ নিষেধ করেছেন সেটা না জায়েজ। আর যেটা ইবাদত, ইবাদত তো আমরা জীবনের প্রয়োজনে করি না, শুধু আল্লাহর খুশির জন্য করি, যেমন পানাহার, বাড়ি ঘর, লাইট, প্লেন, এগুলো তো আস্তিকও করে নাস্তিকও করে, সবাই করে, সব ধরনের মানুষ দিনের অংশ মনে করে, এটা কেউই দিনের অংশ মনে করে, জীবনের জন্য করতে হয়, করতে হয়। কিন্তু যেটা দিন এটা শেখাতেই রাসূলুল্লাহ সাল্লাম এসেছিলেন। আর আমরা এটা বুঝি, এটা যে বুঝি না তা না, যারা এই তর্ক করেন তারাও বুঝেন, তারাও দিনের ক্ষেত্রে যেগুলো তারা মানেন সুন্নত সেখানে কেউ কিছু ঢোকালে আবার আপত্তি করেন। যেমন আমরা একটু আগে বলছিলাম সালাতের ভিতরে সাজদা বাড়ালে আপত্তি করবেন, যদি কেউ টুপি পাগড়ি না পরে হ্যাট পরে আপত্তি করবেন, বুঝতে পেরেছেন, কাপড় কালার যেগুলো তারা সুন্নত মনে করেন এর ভিতরে কেউ কিছু ঢোকালে তারা আপত্তি করবেন, সুন্নতের বাইরে যাওয়া যাবে না। তো এই জন্য ইবাদতের ক্ষেত্রে কোনো জিনিস বৃদ্ধি করার নাম হলো বেদাত। অথবা আমরা সহজে বুঝি, কেউ যদি রাসূলুল্লাহ সাহাবীদের যুগে ছিল না এমন কিছুকে দিনের অংশ মনে করে, যেমন আমরা মসজিদে গিয়েছি, এক মসজিদে যেয়ে দেখলাম মসজিদে এসি লাগানো, আমরা ভাবলাম এসি লাগিয়ে সেই মসজিদে সওয়াব কম হবে, অথবা এসি লাগাইনি এই মসজিদে সওয়াব কম হবে, তাহলে এসিটাকে তারা ইবাদতের অংশ বানাচ্ছেন, এটা কেউ কিন্তু মনে করে না, তারা জানে এটা জাগতিক ব্যাপার, নামাজে এটা আরামে আরামের জন্য এটা করা হয়েছে, এটাকে কেউ ইবাদতের অংশ মনে করে না। কিন্তু এক জায়গায় আমি নামাজে ঢুকলাম, সেখানে তারা একামতের পরে সবাই দাঁড়িয়ে কয়েকবার দরুদ ও সালাম পড়ে নিচ্ছেন, এটাকে কিন্তু তারা ইবাদতের অংশ মনে করছেন, আল্লাহর তাকাররুবের অংশ মনে করছেন। আল্লাহর নৈকট্যের জন্য যা কিছু শিক্ষা এটা রাসূল থেকে নিতে হবে। আর দুনিয়ার ব্যাপারে তিনি বলে দিয়েছেন, আনতুম আদরা বিশুউনি দুনিয়াকুম, দুনিয়ার ব্যাপারে তোমরা বেশি জানো, গবেষণা করবে, এগোবে, শুধু হারামের বাউন্ডারিতে যাবে না। তো এই জন্য যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি থেকে শিখতে হবে, আল্লাহর নৈকট্যের পথ, আল্লাহর সন্তুষ্টির পথ, আল্লাহ যেটা করলে খুশি হবেন সেই বিষয়, এই বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারোর দেখে করলে, অন্য কাউকে এখানে নিয়ে আসলে, রাসূলাম করেননি জানার পরেও এটাকে দিন মনে করলে এটা বেদাত, এবং এটার নাম হলো সুন্নতকে অপছন্দ করা। হয় সেটা হলো যে দলবদ্ধভাবে মোনাজাত করা, আমাদের দেশে প্রায় বেশিরভাগ প্রায় সব মসজিদেই হয়, নামাজের পরে ইমাম সাহেব হাত উঠান, সাথে সবাই কি করেন, মোনাজাত করেন, আল্লাহ মাফ করুক। এই জিনিসটা আমরা অনেকে বুঝতে পারিনি এখনো দেশে, নামাজের সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে কি জামাতের কার্যক্রম শেষ, নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাম অনেক দোয়া পড়ছেন, সেই দোয়াগুলো প্রত্যেকে যার যারটা শেষে পড়বে, কথা বুঝে আসছে, ইমাম সাহেব হাত তুলে দোয়া করা এবং তার সাথে সবাই মিলে একসাথে দোয়া করাটা বেদাত, জঘন্য বেদাত, কথা বুঝে আসছে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ, যে ব্যক্তি আমাদের দ্বীনি কাজে এমন কিছু কাজ করবে, এমন কিছু কাজ আবিষ্কার করবে যেটা আমরা করতে বলি নাই, তো সেই কাজটা প্রত্যাখ্যানযোগ্য, ওটা বাদ দিতে হবে, কথা বুঝে আসছে। অতএব নামাজের পরে দলবদ্ধ মোনাজাতের কোনো বিধান কোরআন এবং হাদিসে নাই। এখন মুশকিল আমাদের দেশে তো মসজিদগুলোতে আছে, ইমাম সাহেবরা করেন, এটা কয়েক কারণে করেন, এক হলো চাকরি বাঁচানোর জন্য করতে হয়, সত্য কথাটা বললে ওরা চাকরি থাকবে না, আমাদের দেশে কমিটির যে লোকেরা এরা বলবে হুজুর আপনি একলাই বুঝে গেছেন, সারা দেশে যা করে তাই করেন, ঠিক না, সত্য কথাগুলো আমাদের দেশে আমরা বলতেও পারেন না, এটা একটা সমস্যা। আরেকটা হলো অনেক ক্ষেত্রে জানার অভাব থাকে, আপনি যদি কোনো ইমামকে, বেশিরভাগ ইমামকে আল্লাহ যদি ডেকে বলেন যে হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ইমামতি করে নামাজ পড়াইছেন, এবং ওনার নামাজ কিভাবে কখন পড়াইছেন সব কথাগুলো হাদিসের বইতে চলে আসছে, উনি কি জীবনে একবারও নামাজের পরে সাহাবিদের দিকে ফিরে বা যে অবস্থা আছে সে অবস্থায় বসে ইনি আল্লাহুম্মা বলে হাত তুলছেন, সাহাবিদের সাথে হাত তুলছেন, এরকম কোনো কথা হাদিসের কোনো বইতে পাওয়া যায় কিনা? যদি পাওয়া যায় আমার সেই কোথায় পাওয়া যায় একটু লেখা দিয়েন, বাস এইভাবে বলবেন আদবের সাথে, আপনি নাই এটা বলতে যায় না, বলবে আপনি কি জানেন মিয়া কয়টা পড়ছেন, হ্যাঁ আপনি যদি বলেন যে নাই, বলবে মিয়া আপনি কয়টা পড়ছেন, আপনি বলবেন হুজুর এই কিছু মৌলবী সাহেব গজাইছে আজকাল এরা তো বলে যে নাই, আপনি আমার একটা দলিল দেন আমি এদের ধরব কোথায় আছে, আসলে তো কোথাও নাই। তো ইমাম সাহেব যদি চালাক হয় তো দেখবেন এরপর থেকে আপনারা দেখলে কি আর এক দরজা দিয়ে বাইরে, নামাজের পরে
দলবদ্ধভাবে মোনাজাত জঘন্য একটা বেদাত। আমাদের সমাজের সবচেয়ে বেশি প্রচলিত যে বেদাতটি সেটা হলো এটা, অর্থাৎ অন্য কোন বেদাত এতটা প্রচলিত না, এটা সমস্ত মসজিদগুলোতে আছে দুই একটা মসজিদ বাদে। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে বেদাত থেকে হেফাজত করেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং সাহাবায়ে কেরাম সালাম ফিরানোর পরে কাতার ব্যাঙ্গে এলোমেলো হয়ে মসজিদে বসে যেতেন। আমরা সালাম ফিরানোর পরে দৌড়াদৌড়ি শুরু করি কতক্ষণে সুন্নত আদায় করব। সাহাবায়ে কেরাম কখনো এরকম সুন্নত আদায় করার জন্য তাড়াহুড়া করতেন না, সুন্নত কেউ বাসায় গিয়ে আদায় করতেন, আর এখানে আদায় করলেও অনেক পরে আদায় করতেন। ফরজ সলাতের সালাম ফিরানোর পরে সাহাবায়ে কেরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসতেন, বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকিরগুলো করতেন ফরজ সলাতের পরে জিকির। এই জন্য দেখবেন প্রত্যেকটা হাদিসের কিতাবে একটা চ্যাপ্টার আছে, বাবু জিকিরে বাদা সলাতেল মাফরুদা, ফরজ সলাতের পরে জিকিরের অধ্যায় সকল হাদিস গ্রন্থে আছে, একেবারে তিরমিজি নাসাই আবুদ যে কোনো একটা হাদিসের গ্রন্থ খুললেই দেখবেন ওখানে একটা অধ্যায় আছে যে ফরজ সলাতের পরে জিকিরের অধ্যায়। এই ফরজ সলাতের পরে এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সময়টায় আল্লাহর জিকিরের গুরুত্ব সবচেয়ে বেশি, আবার দোয়ার গুরুত্ব সবচেয়ে বেশি। এই জন্য এই জায়গায় বেদাতটা আবিষ্কার হয়েছে, যে অনেকে দেখছে যে হাদিসে আসছে ফরজ সলাতের পরে দোয়া কবুল হয়, এখন আবার সবাই মিলে জামাতবদ্ধ দোয়া। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি এবং সাহাবায়ে কেরাম জীবনের যত সলাত নবী সাল্লাল্লাহু ইমামতি করেছেন, মুহাদ্দিসিনে কেরাম একটা হিসাব করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি উপরে নামাজ ফরজ হওয়ার পরে তিনি 10 বছর নামাজের ইমামতি করেছেন। এই 10 বছরে প্রায় 18,000 ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম ছিলেন। এই 18,000 ওয়াক্তের এক ওয়াক্তেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম পিরানোর পরে সাহাবিদেরকে নিয়ে একসাথে দোয়া করছেন, এরকম কোনো হাদিস সহি হাদিস তো নাই, কোনো জাল হাদিসও আসে নাই। কিন্তু অথচ এটা আমাদের দেশে শক্ত হয়ে কিন্তু এটা মজবুত হয়ে বসে গেছে, এবং দোয়া না করলে অনেকে মনে করে যে নামাজে হয় না, এবং এই দোয়া না করলে অনেক ইমাম সাহেবের চাকরিও চলে গেছে। বাংলাদেশে এই রেকর্ডও আছে, এই ইতিহাসও আছে যে ফরজ সলাতের পরে ইমাম সাহেব দোয়া করেন নাই, এই জন্য ইমাম সাহেবের চাকরি শেষ। আবার অনেক ইমাম সাহেবের দোয়া পছন্দ হয় নাই, এই জন্য তার চাকরি শেষ, দোয়া করছে কিন্তু দোয়া পছন্দ হয় নাই। দেখেন বেদাতের কত নমুনা, কত শক্ত বেদাত সমাজে, যে সুন্নতের চেয়ে কোনো সুন্নত ইমাম তরক করছে এই জন্য ইমাম সাহেবের চাকরি যায় না। সুন্নত তরক করলে চাকরি যায় না, চাকরি যায় কি তরক করলে, বেদাত তরক করলে, বেদাত ছেড়ে দিলে ইমাম সাহেবের চাকরি চলে যায়। যে এই ইমাম সাহেব একটা সুন্নত পালন করে নাই এই জন্য তার চাকরি যায় না, কিন্তু বেদাত পালন করে নাই ওটার জন্য যায়। তা আমরা যেটা বলতেছিলাম যে এই যে ফরজ সলাতের পরে দোয়া কবুল হয়, তার অর্থ হল নবী সাল্লাল্লাহু এবং সাহাবাই কেরাম যেই পদ্ধতিতে করতেন দোয়াটা সেই পদ্ধতিতে হবে, অর্থাৎ আপনি জিকির আসকার করে এরপরে ইচ্ছা করলে নিজে নিজে দোয়া করবেন, হাত তুলেও করতে পারেন, হাত না তুলেও করতে পারেন। সব জায়গায় দোয়ার মধ্যে যে হাত তুলতে হবে এটা সুন্নত না। টয়লেটে ঢুকার সময় দোয়া পড়ি না, কি পড়ি? আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুস ওয়াল খাবায়েস। তাহলে কি ওখানে টয়লেটের সামনে যায় কেবলামুখী হয়ে হাত তুলে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুস ওয়াল খাবায়েস, আয় আল্লাহ আমি এখন টয়লেটে ঢুকার নিয়ত করতেছি, আল্লাহ রে সুন্দর করে আমার টয়লেটের ব্যবস্থা করে দিও। এখানে আমরা দোয়া করি এভাবে হাত তুলি না, কিছু করি না, এমনি দোয়া করি। কারণ কি, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তোলেন নাই, শুধু দোয়া বলছেন। এখানে হাত না তোলাই সুন্নত, বের হওয়ার পরে গোফরানাক, আপনি হাত তোলা ছাড়া মসজিদে ঢুকবেন দোয়ার সাথে ঢুকবো না, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াব রাহমাতিক, বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নি আসালুকা মিন ফাদলিক, এখানে কি হাত তুলে তুলে দোয়া করবো না? যেগুলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলছেন, সাহাবায়ে কেরাম তুলছেন, সেখানে হাত তোলা সুন্নত। আর স্বাভাবিক অবস্থায় দোয়ার ক্ষেত্রে হাত তোলা এটা দোয়ার একটা আদাব, কিন্তু সব জায়গায় যে আবার হাত তুলতে হবে তা জরুরি বিষয় না, হাত না তুলেও দোয়া করা যায়। তিনি জানতে চেয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন অবস্থায় বা কোন কোন জায়গাতে তিনি হাত তুলে দোয়া করেছিলেন, এই প্রসঙ্গেও জানতে চেয়েছিলেন। জি, প্রায় 40টারও বেশি হাদিস আছে যে তিনি হাত তুলে দোয়া করেছেন, সহি হাদিস। আর সুনির্দিষ্টভাবে যেমন তিনি আরাফার ময়দানে হাত তুলে দোয়া করেছিলেন জোহর এবং আসর সালাত আদায়ের পরে, সালাতুল ইস্তিসকার মধ্যে তিনি হাত তুলে দোয়া করেছিলেন, এবং আরো বিভিন্ন মাকামের মধ্যে কোথাও হয়তো ইশারা করেছিলেন, যেমন বদর যুদ্ধের দিনেও, বদর যুদ্ধের দিনে। তাছাড়া আসলে বিষয়টা এরকম যে হাত তুলে দোয়া করার বিষয়টা ওপেনও, কিছু কিছু হাদিস থেকে বোঝা যায় যে বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায় সে দোয়ার মধ্যে এলহাহ করবে, অর্থাৎ বেশি বেশি করে কাকুতি মিনতি করবে, এবং এই কাকুতি মিনতির সময় সে হাত তুলে
দোয়া করবে, এটা ওপেন। কিন্তু সুনির্দিষ্টভাবে অনেক জায়গাতে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তোলেননি, এর মধ্যে যেমন পাঁচ ওয়াক্ত সালাতের সালাম ফেরানোর পরে হাত তোলার সহি কোনো রেওয়ায়েত পাওয়া যায় না, কমন দলিলগুলো থেকে অনেকে মনে করে যে জায়েজ আছে ইত্যাদি। তো এখানে আসলে বিষয়টা হচ্ছে এই যে হাত তুলে দোয়া করা জায়েজ আছে, যে যখন চাইবেন সেই সময় তার হাত তুলে দোয়া করা জায়েজ আছে, এক্সেপ্ট সেই জায়গাগুলোকে আমাদের বর্জন করতে হবে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করেন নাই সুযোগ থাকা সত্ত্বেও। অর্থাৎ বারবার এই কাজগুলো এসেছে অথচ তিনি একবারও হাত তোলেন দোয়া করেন নাই, এই জায়গাগুলো বর্জন করে আর অন্য যে কোনো জায়গায় হাত তুলে যায়, বিশেষ করে ব্যক্তিগত এবং সেটা গভীর রাতে হলে ভালো, সেখানে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যায়, কারণ এটা একটা ইন্ডিকেশন যে আল্লাহ তাআলা উপরে আছেন। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সম্মিলিত ভাবে মুনাজাত করেছেন, পৃথিবীতে কেউ একটা জাল হাদিসও দেখাইতে পারবে না। কে বললাম? জাল হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সম্মিলিতভাবে হ্যাঁ মুনাজাত করেছেন ফরজ নামাজ শেষে, কোনো জয়ীব জাল হাদিস দিয়েও প্রমাণিত পাওয়া যাবে না যে কোনো একটা ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে এভাবে সম্মিলিত দোয়া করেছেন। হ্যাঁ, একাকী দোয়া করার ভুরি ভুরি ছয়খানা হাদিসের কিতাবে পাওয়া যায়, সমস্ত হাদিস গ্রন্থে পাওয়া যায়। একাকী আপনি জিকির আজকার করবেন এগুলো পাওয়া যায়, সম্মিলিতটা বললাম জাল হাদিসও কেউ দেখাইতে পারবে না, পারলে দেখাক। মসজিদে নামাজে ইমামতি করতেন, নামাজ সালাম ফিরাই আল্লাহুম্মা আমিন এইভাবে সবাইকে নিয়ে কতক্ষণ বলতেন? কোন হাদিসে পাইছেন? পাননি। আমাদের দেশে এটা আসলে কেমন? তিনি নিজে অনেক দোয়া করেছেন, বুখারি মুসলিম সকল হাদিসে আছে যে তিনি নামাজের পরে অনেক দোয়া করতেন, আল্লাহু আকবার সালাম ফিরানোর পরে বলতেন, আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন, শেষবার একটু লম্বা করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু এগুলো 10 বার পড়তেন, শেষে বলতেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতিআ লিমা মানাতা, 3 তাসবিহ পড়তেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন নামাজ শেষ করে আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা অশোকরিকা ও হাসনে ইবাদাতিকা এই কথা বলতে কোনো সময় মিস করো না, এরকম অনেক দোয়া তিনি করেছেন, তিনি করতেন এবং সাহাবারাও নিজেরা করতেন, যার যার মতো তিনি করতেন, কেউ 1 মিনিট, কেউ 3 মিনিট, কেউ 5 মিনিট, কেউ 10 মিনিট, যার যতক্ষণ খুশি দোয়া করতেন। এটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। তবে আমাদের দেশের বোধহয় লোকদের ওনার দোয়া পছন্দ হয়নি, আমাদের দেশের লোকেরা আমাদের দেশ শুধু না পাক ভারত উপর মহাদেশে মেয়ে নিয়ে তরিকাটা, তারা কিন্তু একটা দোয়া আবিষ্কার করে ফেললো একটা ফরম্যাট, আর মনে করলো এইটা যদি কোনো ইমাম সাহেব ছেড়ে দেন সেই ইমাম সাহেবটা অবশ্যই খারাপ মানুষ। মুনাজাতের সাথে সালাতের কোনো অংশ নয়, সালাম ফিরানো, সালাম ফিরানোর পরেই মানে সালাত শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসের মধ্যে এসেছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা সুনানের মধ্যে বর্ণনা করেছেন, সেটা হলো তাহরিমু হাত-তাকবীর ও তাহলিলু হাত-তাসলিম। সালাতের পরিচয় এইভাবে দিয়েছেন যে সালাতের তাহরিম হচ্ছে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবরের মাধ্যমে, আর সালাত থেকে বের হওয়ার পদ্ধতি হচ্ছে তাহলিল হচ্ছে সালামের মাধ্যমে, সালাম দেওয়ার সাথে সাথেই সালাত শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে যে প্রক্রিয়ায় সামষ্টিকভাবে লোকদেরকে নিয়ে যে মুনাজাত করা হয় তাকে এই ধরনের কোনো মুনাজাত করেছেন মর্মে কোনো সহি অথবা দঈফ অথবা মিথ্যা এই ধরনের কোনো বর্ণনা হাদিসের কোথাও আসেনি, শুধুমাত্র কিছু বিভ্রান্তি বিভ্রাট আমাদেরকে এই ক্ষেত্রে মানে আমাদেরকে প্রতারিত করছে। আসলে সুন্নার অনুসরণ যখন আমরা করব তখন দেখব যে এই ধরনের কাজ নেই, কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করেন তিনি সালাত আদায় করার পরে সালাতের আজকারগুলো যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সেই আজকারগুলো যদি তিনি কমপ্লিট করেন, কমপ্লিট করার পরে তিনি যদি মনে করেন যে না আমি আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করা জায়েজ যে কোনো সময় জায়েজ, শুধু সালাতের পর নয়, যে কোনো সময় তিনি দোয়া করতে পারবেন, সেটা ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে পারেন, দোয়া করতে পারেন, এতে কোনো ধরনের ফরজ নামাজের পরে ইমাম দোয়া করবেন আর মুক্তাদিরা আমিন আমিন বা যৌথভাবে যে দোয়াটা প্রচলন আছে আমাদের দেশে, এভাবে আল্লাহর নবী আলাইহিসসালাম তার জিন্দগিতে কখনোই করেন নাই বা করতেও বলেন নাই। আল্লাহর নবী আলাইহিসসালাম ফরজ নামাজের পরে তার বিভিন্ন জিকিরের কথা আছে। বাকি আমাদের ভাইয়ের যেটা প্রশ্ন,
জাকির ভাইয়ের, যে আমার দেশে যেটা করা হয় এই ধরনের আল্লাহর নবী বা সাহাবা ইকরাম বা ইমাম এই ধরনের কোনো প্রমাণ নেই, অতএব এটা একটা বিদাত, অতএব এটা কি একটা বিদাত। এবং সবচেয়ে যেটা দুঃখজনক হলেও সত্য, যে আমাদের দেশে এইভাবে দোয়া করার ফলে সাধারণ মানুষ, এমনকি যারা ইমাম সাহেব, তারাও জানেন না ফরজ নামাজের পরে দোয়া কি আল্লাহর নবী করতেন, জিকিরগুলি কি ছিল। এই জন্য যেখানেই বেদাত আসবে সেখানেই কি সুন্নতগুলি উঠে যাবে। এই জন্য আমাদের একটা একটা করে যখন বেদাত এসেছে, সুন্নতগুলি কি? প্রেজিং আল্লাহ। ইফ আই সে সুবহানাল্লাহ, আই এম গ্লোরিফাইং আল্লাহ। ইফ আই সে আল্লাহু আকবার, আই এম ডিক্লেয়ারিং দ্য গ্রেটনেস অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। Sometimes, my brothers and sisters, and this is something I have found very beneficial, not only for myself, but alhamdulillah, we find it in the hadith of Rasulullah sallallahu alayhi wa sallam regarding the adhkar, or the remembrance that is the sunnah, the practice of Muhammad sallallahu alayhi wa sallam after your salah. And you would find where he speaks of the subhanallah 33 times and the alhamdulillah 33 times, the Allahu Akbar 34 times, or the addition of La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, the declaration of the greatness of Allah, there is none worthy of worship besides Allah subhanahu wa ta'ala, him alone, and so on. This would be such a great statement. I am declaring the greatness of Allah subhanahu wa ta'ala. Sometimes we are sitting quietly without having said anything, without saying anything, perhaps we are just seated, we are lying in the bed, sometimes we are driving a vehicle. Make an effort to think about declaring the remembrance of Allah subhanahu wa ta'ala. You may not know that maybe your dying moments. Allahu Akbar, Allahu Akbar. We are seated sometimes even in the house of Allah subhanahu wa ta'ala. We are seated at home, the sisters, someone might be in the kitchen, for example, busy with something. It does not need much effort to declare the praise of Allah subhanahu wa ta'ala. Subhanallah, alhamdulillah, Allahu Akbar. Repeat it, there is no harm. There is no fixed number of times you can remember Allah with your tongue. There is no fixed number, you may continue. This is something voluntary. Remember, don't waste your moment. Wallahi, these are moments that are really precious. The day a person dies, he will perhaps regret over how he spent his time. May Allah subhanahu wa ta'ala help us spend our time in a constructive way. Remember, the tongue is such, if you do not occupy it with something that is beneficial, it may occupy you with something that is harmful. This is why it's important for you and I. পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমিও একসময় মুনাজাত দিয়েছি, আল্লাহুম্মা আমিন বি রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিও করেছি, কারণ আমার ওস্তাদরা পড়িয়েছেন। পরে দেখি যে এটার কোনো সিএস রেকর্ড নাই, আরএস রেকর্ড নাই, ডাড্ডা নাই, 62 রেকর্ড নাই, 40 রেকর্ড নাই, হাল আমলে জরিফ নাই, কিছুই নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 23 বছর পর্যন্ত সালাত পড়েছেন, একটা বারো মুসল্লিদেরকে নিয়ে এইভাবে আল্লাহুম্মা আমিন বি রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলেন নাই। আমি বলছি আমার তো ভালো লাগে, বাংলা আরবি নামাজ তো বুঝি নাই, ইমাম সাহেব কি পড়লেন কি বললেন কিছুই তো বুঝি নাই। এখন যে ইমাম সাহেব বলছেন রাব্বুল আলামিন আমার মা বাবাকে ক্ষমা করে দাও, আমার দাদা দাদিকে মাফ করে দাও, সবার আসরের নামাজ কবুল করে নাও, জিন্দেগির সব গুনাহগাতা ক্ষমা করে দাও, আহা কি ভালো কথা, মায়ের ভাষায় বলতেছে, আপনার কাছে ভালো লাগতেছে। আচ্ছা, এই হুজুর কেন মুনাজাতের বিরুদ্ধে লাগলো? হুজুরকে কি কোনো কাজ নাই? এত ভালো কথা বলতেছে ইমাম সাহেব, তারপরও কেন এই মুনাজাতের বিরুদ্ধে কথা? কেমন ভালো লাগে তো? বিজ্ঞানীদের মহলে একটা বিষ আছে, এই বিষের স্বাদটা কেমন বিজ্ঞানীরা কেউ এটা জিভে দিয়ে বলে যাওয়ার সুযোগটা পায় নাই, এত মারাত্মক বিষ। স্বাদ টেস্ট করার জন্য জিভে দিয়ে এটা বলতে পারে নাই যে এটা এই স্বাদ, বলার আগেই মরে গেছে। একজন বিজ্ঞানী খুব চালাক ছিল, উনি বললেন যে আমি তোরা আমার পাশে থাক, আমি জিহ্বায় দেওয়ার সাথে সাথে চিৎকার করে বলবো এটা কেমন, তোরা কান দিয়ে শুনিস। উনি বিষটা মুখে দিয়ে চিৎকার দিলেন সুইট, মানে স্বাদটা হলো মিঠা, সুইট পর্যন্তই উনি মৌত, ওনার মৌত হয়ে গেছে, আর বলতে পারে না কিছু। মিঠা লাগলে যে ভালো হবে এমনটা না। মনে রাখবেন,
সুন্নত তরিকা মতো টয়লেটে গেলেও আপনি সওয়াব পাবেন। নবীর তরিকা অনুসারে বাথরুমে ঢুকেছেন বাম পা দিয়ে, তার আগে নবীর তরিকায় দোয়াটা পড়ে নিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়িস। আবার ভিতরে ঢুকে ক্যাবলামুখী হন নাই, ক্যাবলাকে পিছু দেন নাই, হ্যাঁ সেখানে সুন্নত তরিকায় সব কিছু করে পবিত্র হয়ে বেরিয়ে আসছেন, বিরাট একটা সওয়াবের কাজ করেছে। সুন্নত মতো বাথরুম সারলেও বিরাট সওয়াব আছে। সুন্নতের খেলাফ কাবা শরীফের হজ যদি করেন, কাবার এক এক রাকাতে 100,000 রাকাতের সওয়াব, কিন্তু সুন্নত তরিকা বাদ দিয়ে সেখানে যদি আপনি হাজার বছরও সালাত পড়েন, তাহলে একবার সুন্নত তরিকায় টয়লেটে গেলে যেই সওয়াবটা পাবেন নবীর তরিকার বরকতে, নিজের তরিকা বানিয়ে জীবন ভরে কাজ করলেও আপনি সওয়াব তো পাবেনই না, উল্টো আপনি একজন বেদাতি, একজন কুসংস্কারপন্থী, নবীর ধর্ম বিনষ্টকারী, একজন নবীর ধর্মের দুশ্মন হিসেবে কিয়ামতের ময়দানে নবীর সামনে যখন পড়বেন তিনি বলবেন সোকান সোকা, দূর হও দূর হও, একে দূর করো আমার এখান থেকে, আমার ধর্ম নষ্ট করে ফেলেছে। আপনি ইন্ডিভিজুয়ালি করেন তাতে অসুবিধা নেই, কিন্তু আপনি রসম করে নেবেন না এক, আর হাত তুলে দোয়া করার তো অনেক হাদিস আছে, কে আপনাকে নিষেধ করছে, কে কোন স্কলার নিষেধ করেছে না, কিন্তু আপনি ফরজ সালাতের পরে যে রেওয়াজটা করলেন এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত নেই, এটা আমরা নিষেধ করছি। আর আমরা যেই আগ্রহটা নিয়ে দোয়া করতে চাই আসলে সেই দোয়াগুলো তো আজকারের ভিতরেই সবচেয়ে বেশি আছে আছে আছে, এবং এবং সালাতের চাইতে মুনাজাতকে মানুষ গুরুত্ব দেয়। জুমার সালাতে মানুষ বলে যে আমি তো মুনাজাতের জন্য এখানে এসেছি, আরে সালাত তো তাহলে আপনার কাছে কিছুই না, মুনাজাত তার উদ্দেশ্য, আর সালাতটাই হচ্ছে দোয়া, সালাতের ভিতরে কত দোয়া, তাহলে আপনি সেটাকে ইগনোর করছেন। আপনি আপনি একটা একটা ভাষা ভাষা জ্ঞান নিয়ে নিজের একটা ভুল বিভ্রান্তির উপর আছেন, আপনি মুনাজাতটাকে সালাতের একটা ফরজ বানিয়ে নিয়েছেন, এটা উচিত না। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক, এইসব দেশে যেসব দেশে বেশি বিদাত আছে, এসব দেশের লোককে দেখা যায় বিভিন্ন রকম ভুল করতে, বিভিন্ন রকম ভুল করতে দেখা যায়। কি করে এক শ্রেণীর লোক, যেমন সালাম ফিরা হলো তেমনি আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, শুরু করে দিল। সালাম ফিরার পরে ইমাম শুরু করল আর আপনারা মুক্তাদিরা সব আমিন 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 আল্লাহুম্মা আমিন, এই চলছে সম্মিলিত দোয়া, বিদআত। শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কখনো করেননি, 124,000 সাহাবাই কেরামরা কখনো করেননি, তাবেইনরা কখনো করেননি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই পর্যন্ত কখনো করেননি, শুনে রাখেন। অথচ যে দেশগুলোর নাম সবগুলি হানাফি দাবি করে এই আমলগুলি করে, মোনাজাত করে আর দাবি করে যে আমরা হানাফি, ইমাম আবু হানিফা করেননি, আশ্চর্য হয়ে যাবেন যে কেমন হানাফি মজাবে নয় জালিয়াতি, আশ্চর্য জালিয়াতি, ভাই ইমাম সাহেব করলেন আপনি কোথেকে আনলেন, আবার হানাফি কি করে থাকলেন আপনি, আমিন জোরে বললে আপনার মজহাব চলে যাবে, হ্যাঁ রফায়েতেন করলে আপনার মজহাব চলে যাবে, সেই জন্য আপনি করছেন না সহিহ হাদিস পাওয়া সত্ত্বেও, বুকের উপর হাত বললে আপনার মজহাব চলে যাবে, সেই জন্য আপনি একবার জবর দুইরই আছেন এইরকম করে উঠছেন না একটু হাত, অথচ হাদিস শুনছেন। আর এমা বাবা রহমতুল্লাহ আলাইহি জিন্দেগিতে কখনো এই মোনাজাত করলেন না, তার ছাত্ররা করলেন, আবু ইউসুফ মোহাম্মদ রহমতুল্লাহ আলহিম আজমিন তারা করলেন, ইমাম শাফি করলেন, ইমাম মালিক করলেন, আহমদ হাম্বাল করলেন না, পেলেন কোথায় আর করছেন, তারপর হানফি থাকলেন কোথায়, বিচার করেন হানফি কি করে থাকলেন আপনি, নাই বুঝানো আমাকে বুঝিয়ে দেন, যদি বুঝিয়ে দিতে পারেন যে তারপর হানফি থাকলাম তো আমিও বুঝে নেব আপনার কথা, বুঝাইতে পারলে কোরআনে বা হাদিস দিয়ে কোথা থেকে হানাফি থাকলেন, অথচ ইমাম হানিফা রহমতুল্লাহ করলেন আর প্রমাণ দেন না হলে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মোনাজাত করেছেন। তাহলে এই যে মোনাজাত, এই বিদআত, এই জন্য আলহামদুলিল্লাহ ধীরে ধীরে উঠে যাচ্ছে, গোড়ারা ছাড়ছে না, বাকি যারা একটু বোঝার চেষ্টা করছে তারা ছেড়ে দিচ্ছে।